শীতে সর্দি কাশি থেকে সুরক্ষা দেবে যেসব খাবার। শীত শুরুর সাথে সাথে অনেকের সর্দি কাশির সমস্যা বাড়ে। চিকিৎসকরা বলছেন শীতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোই সর্দি কাশি এড়ানোর প্রথম শর্ত, আর তা সম্ভব হয় সঠিক খাবার খেলে। বিশেষজ্ঞদের মতে এমন কিছু খাবার আছে যা শীতকালীন সময়ে খাদ্য তালিকায় রাখলে শরীর গরম থাকে, ভাইরাসের সংক্রমণও অনেকাংশে কমে যায়। এসব খাবার শরীরের ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের ঘাটতি পূরণ করে, সেই সঙ্গে তৈরি প্রাকৃতিকভাবে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদায় থাকা অ্যান্টি ইনফ্লামেটরি গলা ব্যথা কমায়, ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করে। সকালে চাতে বা গরম পানিতে আদা মিশিয়ে খেলে দ্রুত উপকার পাবেন। মধু, শীতে মহৌষধের মতো কাজ করে মধু। গলায় জ্বালা কমানোর সঙ্গে মধু শরীরের উষ্ণতা বাড়ায়, দীর্ঘস্থায়ী কাশিও সারায়। রসুন, শরীরের ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। নিয়মিত রসুন খেলে শরীরের জিঙ্ক ও এলিসিনের মাত্রা বাড়ায়, যা সংক্রমণ প্রতিরোধ বিশেষ ভূমিকা নেয়। চিকিৎসকরা আরও বলেছেন শীতে লেবু, কমলা, আমলকি, বাতাবি লেবু এইসব ভিটামিন সি সমৃদ্ধ ফল খাওয়া খুব জরুরি। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে ঠান্ডার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হলুদ দুধও খেতে পারেন, হলুদে থাকা কার্কুমিন প্রদাহ কমায়। রাতের বেলা গরম দুধে হলুদ মিশিয়ে খেলে সর্দি কাশি দূরে থাকে। হালকা স্যুপ, গরম পানি, গাজর, বিট, টমেটোর মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ সবজিও শীতে প্রতিদিনের ডায়েটের জরুরি। শীতে কম বেশি সবার মধ্যে কম পানি খাওয়ার প্রবণতা থাকে। শরীরের পানি শূন্য হলে সর্দি কাশির ঝুঁকি বাড়ে, তাই নিয়মিত গরম পানি পান করুন। সঙ্গে ধুলো বাতাস এড়িয়ে চলা, পর্যাপ্ত ঘুম আর নিয়মিত ব্যায়াম করুন।